অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি মানেই যেন শুভমান গিলের রানের বন্যা। শুধু রানই করছেন না, সাথে প্রতিদিনই গড়ছেন একের পর এক রেকর্ড। ইংলিশদের বিপক্ষে প্রথম 2 টেস্টের 4 ইনিংসে একটি ডাবল সেঞ্চুরি এবং 2টি সেঞ্চুরিতে 585 রান করে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন ভারতের কাপ্তান। যদিও তৃতীয় টেস্টে নিজের ব্যাটটা হাসেনি, তবে চতুর্থ টেস্টের দ্বিতীয় ইনিংসে আবারও সেঞ্চুরি করে আসেন রেকর্ড বুকে। 4 টেস্টে 722 রান নিয়ে শেষ টেস্টে ব্যাটিংয়ে নামবেন গিল, তবে এখানেই তার সামনে থাকছে নতুন করে নিজেকে ছাড়িয়ে যাবার সুযোগ। সুনীল গাভাস্কারের প্রায় 4 যুগ আগের রেকর্ড ভাঙার পথে শুভমান গিল। অধিনায়ক হিসেবে এক টেস্ট সিরিজে ভারতের সফলতম ব্যাটসম্যান হতে তার প্রয়োজন স্রেফ আর 11 রান। 1978-79 সিজনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 6 টেস্টের 9 ইনিংসে 732 রান করেছিলেন সেই সময়ের অধিনায়ক গাভাস্কার। হয়তোবা ওভালের প্রথম দিনেই সে রেকর্ড ভেঙে ফেলবেন শুভমান গিল। লিটল মাস্টার খ্যাত সুনীল গাভাস্কার ভারতের অন্যতম একজন সেরা ব্যাটার। একের পর এক রেকর্ড গড়ে ইতিহাসে নাম লিখিয়েছেন স্বর্ণাক্ষরে। তবে এবার তার রেকর্ডে ভাগ বসাতে যাচ্ছেন গিল। ভারতের হয়ে এক সিরিজে সবচেয়ে বেশি রানের রেকর্ডটি 54 বছর ধরেই গাভাস্কারের। অভিষেক সিরিজে 1971 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 8 ইনিংসে 774 রান করেছিলেন লিটল মাস্টার। যদিও তাকে ছাড়িয়ে যেতে গিলকে ইনিংস খেলতে হচ্ছে বেশি, তবে আর 53 রান করলেই রেকর্ডটি হয়ে যাবে তার দখলে। অধিনায়ক হিসেবে এক সিরিজে সবচেয়ে বেশি রানের বিশ্ব রেকর্ড এখন স্যার গ্যারি সোবার্সের সঙ্গে যৌথভাবে 4-এ আছেন শুভমান গিল। আর 11 রান করলেই তিনি উঠে যাবেন 3-এ, পেরিয়ে যাবেন যৌথভাবে এখন 3-এ থাকা গাভাস্কার ও ডেভিড কাওয়ারকে। সবার উপরে থাকা 1936-37 অ্যাসেজে 9 ইনিংসে 810 রান করেছিলেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক স্যার ডন ব্র্যাডম্যান। তাকে পেছনে ফেলতে গিলের লাগবে 89 রান। ব্র্যাডম্যানের 810 রান টপকে গিল যদি আরও 11 রান বেশি করে ছুঁয়ে ফেলেন সেঞ্চুরি, তবে উঠে যাবেন এক অন্য উচ্চতায়, গড়বেন অধিনায়ক হিসেবে এক সিরিজে 5 সেঞ্চুরির এক অনন্য কীর্তি। 4 সেঞ্চুরি নিয়ে গিল এখন যৌথভাবে 2 আছেন ব্র্যাডম্যান ও গাভাস্কারের সাথে। যদি এমন হয় তবে গিল ছুঁয়ে ফেলবেন 70 বছর আগে গড়া স্যার ক্লাইড ওয়ালকটের রেকর্ডটি। 1955 সালে এক সিরিজে সবচেয়ে বেশি সেঞ্চুরির কীর্তি গড়েছিলেন এই ক্যারিবিয়ান লেজেন্ড। মোহাম্মদ আদনান, 71।